সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ আলোচনায় আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক বইয়ের উপর ভিত্তি করে একটি প্রতিকার সিনা সম্পর্কে জানব। চলুন এই অসাধারণ প্রতিকারটির গভীরে প্রবেশ করা যাক। শিশুদের মধ্যে এমন আচরণ কিন্তু প্রায়শই দেখা যায়, কিন্তু এর পেছনে একটা নির্দিষ্ট কারণও থাকতে পারে, আর এই খুব সাধারণ একটা প্রশ্নই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল চাবিকাঠি। তো চলুন প্রথমে এমন একটা শিশুর ছবি কল্পনা করার চেষ্টা করি যার মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়, ঠিক যেমনটা আমাদের ক্লাসিক্যাল বইগুলোতে বর্ণনা করা হয়েছে। এই লক্ষণগুলো কিন্তু বেশ পরিচিত, তাই না? যেমন ধরুন ঘুমের মধ্যে ছটফট করা বা হয়তো দুঃস্বপ্ন দেখে জেগে ওঠা, আবার রাতে শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি আর কোনো কারণ ছাড়াই একটা খিটখিটে মেজাজ। এই সবগুলোই কিন্তু একটা নির্দিষ্ট সমস্যার দিকে ইঙ্গিত করে। এখন চলুন আমাদের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে আসা যাক। এই যে সমস্যাগুলোর কথা আমরা শুনলাম, তার সাথে সিনা নামের এই প্রতিকারটি কিভাবে সম্পর্কিত সেটাই এবার আমরা দেখব। খুব সহজ করে বললে, সিনা সেই সব শিশুদের জন্য বিশেষভাবে কাজে লাগে যাদের মধ্যে কৃমিজনিত সমস্যার সাথে সাথে একটা মানসিক অস্থিরতাও দেখা যায়। তার মানে মূল বিষয়টা হল কৃমি এবং বিরক্তির মধ্যে একটা গভীর সংযোগ। আর সবচেয়ে মজার বিষয় হল এর প্রাকৃতিক উৎস। এটা কিন্তু কোনো রাসায়নিক যৌগ নয়, বরং এমন একটা উদ্ভিদ থেকে তৈরি যা বহু যুগ ধরে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। আচ্ছা, এবার আমরা একটু বিস্তারিতভাবে দেখব যে ঠিক কোন কোন লক্ষণ থাকলে সিনার কথা ভাবা যেতে পারে। বলা যায় এই বিভাগটি আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। দেখুন, অন্যতম প্রধান একটি বই, বোরিকের মেটেরিয়া মেডিকা, কি পরিষ্কারভাবে এই দুটো বিষয়কে একসাথে উল্লেখ করেছে। এটা দারুণভাবে বুঝিয়ে দিচ্ছে যে সিনার প্রয়োগের ক্ষেত্রটা ঠিক কতটা নির্দিষ্ট। এখানে শিশুটির মানসিক অবস্থাটা একবার ভাবুন। সে শুধু অস্থিরই নয়, সে যেন কোনো কিছুতেই সন্তুষ্ট না। বিখ্যাত হোমিওপ্যাথ অ্যালেনের কিনোটস অনুযায়ী এই মানসিক চিত্রটাই সিনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। এবার একটু শারীরিক লক্ষণগুলোর দিকে তাকানো যাক। দেখুন, সমস্যাটা কিন্তু শুধু কৃমির মধ্যেই আটকে নেই, এর প্রভাব পড়ছে হজম প্রক্রিয়ায়, এমনকি ত্বকেও। এই স্লাইডটা খুব স্পষ্টভাবে দেখাচ্ছে যে কিভাবে একটা মূল কারণ শরীরের বিভিন্ন সিস্টেমকে প্রভাবিত করতে পারে। হোমিওপ্যাথিতে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল লক্ষণগুলো কখন বাড়ে বা কমে, যাকে বলা হয় মোডালিটি। এটা জানা কিন্তু প্রতিকার নির্বাচনের জন্য খুব জরুরি। চলুন দেখি সিনার ক্ষেত্রে এটা কেমন। এই তুলনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা প্যাটার্ন খেয়াল করুন। প্রায় সব সমস্যা, বিশেষ করে ওই চুলকানি আর অস্থিরতা, রাতের বেলাতেই বাড়ছে। আবার দিনের বেলায় বিশ্রাম নিলে বা খোলা বাতাসে গেলে কিছুটা আরাম পাওয়া যায়। এই নির্দিষ্ট প্যাটার্নটাই কিন্তু সঠিক প্রতিকার খুঁজে পেতে সাহায্য করে। বেশ, তো তত্ত্ব আলোচনা হলো, এবার চলুন একটু প্রায়োগিক দিকে যাওয়া যাক। এই লক্ষণগুলো আর মোডালিটিগুলো বাস্তবে চিকিৎসায় কিভাবে প্রয়োগ করা হয় তা আমরা কয়েকটা উদাহরণ দিয়ে দেখব। এই 5টি পয়েন্টকে বলা যেতে পারে সিনার সবচেয়ে সাধারণ প্রয়োগের ক্ষেত্র। আমাদের তথ্যসূত্র অনুযায়ী যখন এই সমস্যাগুলো একসাথে দেখা যায়, তখন সিনা একটি প্রথম সারি প্রতিকার হিসেবেই বিবেচিত হয়। চলুন প্রথম কেসটা দেখা যাক। এটা একটা 6 বছরের শিশুর ঘটনা, যার মধ্যে আমরা এতক্ষণ ধরে আলোচনা করা অনেকগুলো লক্ষণই দেখতে পাব। এখানে দেখুন, সেই পায়ুদ্বারে চুলকানি, দাঁত কিরমির করা আর অস্থিরতা, মানে সবগুলো ক্লাসিক্যাল লক্ষণই কিন্তু উপস্থিত। এটা সিনার একটা একেবারে নিখুঁত চিত্র তুলে ধরে। আর এই কেসের ফলাফল ছিল খুবই ইতিবাচক। সোর্স অনুযায়ী সঠিক প্রতিকার প্রয়োগ করার পর শিশুটির ঘুমের মান অনেক ভালো হয়ে যায় এবং তার অস্থিরতাও কমে আসে। আসুন এবার আরেকটি কেস দেখা যাক। এই শিশুটির প্রধান সমস্যাটা ছিল ত্বকের, যা আমাদের দেখায় যে সিনার লক্ষণগুলো কতটা বৈচিত্র্যময় হতে পারে। এক্ষেত্রে দেখুন, কৃমির সরাসরি লক্ষণের চেয়ে ত্বকের সমস্যা আর বিরক্তিটাই ছিল প্রধান। কিন্তু এখানেও সেই রাতের অস্থিরতা এবং হজমের সমস্যা কিন্তু ঠিকই ছিল, যা সিনার দিকেই ইঙ্গিত করে। এই ক্ষেত্রেও সোর্স অনুযায়ী ফলাফল ছিল চমৎকার।
শিশুটির ত্বকের অবস্থার উন্নতির পাশাপাশি তার মানসিক অবস্থাও অনেক শান্ত হয়ে যায়। এটা দারুণভাবে ব্যাখ্যা করছে যে শারীরিক এবং মানসিক লক্ষণগুলো আসলে কতটা ঘনিষ্ঠভাবে জড়িত। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন খুব সংক্ষেপে একবার দেখে নেওয়া যাক এই পুরো বিশ্লেষণ থেকে আমাদের মূল টেকঅ্যাওয়ে কী হলো। তাহলে মূল বিষয়টা হলো এই 5টি লক্ষণের একটা প্যাকেজ। যখন কোনো শিশুর মধ্যে কৃমির সমস্যার সাথে এই ধরনের মানসিক, শারীরিক এবং ঘুমের সমস্যাগুলো একসাথে দেখা যায়, ঠিক তখনই কিন্তু সিনার কথা বিশেষভাবে ভাবা হয়। এই প্রশ্নটা সবার ভাবনার জন্য রইল। আমরা দেখলাম কিভাবে একটা প্রাকৃতিক উপাদানের বৈশিষ্ট্যগুলো একজন ব্যক্তির নির্দিষ্ট কিছু সমস্যার ছবির সাথে হুবহু মিলে যেতে পারে। এই মিল খুঁজে বের করার প্রক্রিয়াটিই কি এই চিকিৎসার মূল ভিত্তি? এটা কিন্তু ভাবার মতো একটা